রাকিব ভাই কি এটা ভাই? আচ্ছা ভাই, এটা তো হচ্ছে যে আমরা অনেক রুম হিটার দেখছি আমরা, আর এটা যারা অবগত তারা তো অবশ্যই চিনি, আর যারা অবগত না তারা চিনেন না। এটা হচ্ছে রুম হিটার, অয়েল হিটার বলি এটাকে আমরা। মানে অয়েল রুম হিটার? অয়েল রুম হিটার এটা ভাই। এই যে অয়েল রুম হিটার ভাই, এই যে এইটা দেখেন, এই যে সরাসরি প্রোডাক্টটাই দেখাই আমরা, কার্টুনটা দেখি। এই যে অয়েল রুম হিটার। এটা আবার কেমন রুম হিটার ভাই? এটা হচ্ছে ভাই ফ্যানের পাতার মতো পাতা দেখতেছি। হ্যাঁ ভাই, কারণ এগুলো হচ্ছে পিন ভাই, এগুলোর পিন বলা হয়, পিন বলা হয়। কয়েল কি এটার ভিতরে ভাই? হ্যাঁ, কয়েল এটার ভিতরে, এটা তেল থাকে, তেলের সাহায্যে এটা গরম হয় ভাই। আমরা হচ্ছে ভাই হচ্ছে যে আপনার অনেক সময় হচ্ছে যে আমরা কমার্শিয়াল সবকিছু দেখছি না, কমার্শিয়াল রুম হিটার তো দরকার। এটা হচ্ছে কমার্শিয়াল রুম হিটার ভাই। এটা হলো কমার্শিয়াল স্পেসের জন্য, স্পেসের জন্য। বাসায় আমি ইউজ করতে পারবো না? করতে পারবেন ভাই। লুকিংটা অনেকটাই মানে গর্জিয়াস, অনেক সুন্দর। এটাতে হচ্ছে রুম হিটার তো আছে, মানে দেখা যায় যে ছোটখাটো রুম হিটার আমরা অনেকেই দেখছি, কিন্তু এইরকম রুম হিটার আসলে খুবই রেয়ার। কিন্তু এটার চাহিদাও ছিল। এর আগে আমরা ডিএন স্টোর থেকে অনেক ভিডিও দিয়েছি রুম হিটার, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছিল এবং চায়না থেকে আমরা সরাসরি আবার হচ্ছে প্রোডাক্টটা ইম্পোর্ট করে নিয়ে আসছে। এটা চায়না থেকে আনা? সরাসরি চায়না থেকে। এটা হচ্ছে যে আপনি কর্পোরেট অফিস, কমার্শিয়াল স্পেস যেখানে আছে, ফ্যাক্টরি, গার্মেন্টস, বাসাবাড়ি বড়, আপনারা হচ্ছে যেখানে ইচ্ছে ওখানেই এটা ইউজ করতে পারবেন। চাক্কা সিস্টেম আছে নিচে, আপনি জায়গায় জায়গায় নিতে পারবেন, চাক্কার সাহায্য ঠেলে নেবেন। আচ্ছা, এটা অপারেটিংটা একটু দেখা দেন ভাই। কারণ অপারেটিংটা হচ্ছে এই যে এই পাশে, অন্যান্য রুম হিটার থেকে তো অনেকটাই আলাদা। এই দেখেন, এই ওয়ালে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর এটা হলো তাপমাত্রা কম বেশি করার জন্য। আচ্ছা, আপনি কি কানেকশন দিবেন নাকি ভাই? এই যে এই যে এই যে কানেকশন দিয়ে দিছি। আচ্ছা, এই যে অন করলাম। হ্যাঁ, লাইট জ্বলছে। এই যে লাইট জ্বলছে না? হ্যাঁ, এই যে অন হইলো, এই যে অন হইছে, ঠিক আছে। এটা হচ্ছে গরম বাতাসের জন্য। গরম এই পাশে কিন্তু এই যে গরম বাতাস বের হওয়া শুরু হয়েছে। গরম বাতাস বের হওয়া শুরু হয়েছে কিন্তু দেখেন, মানে এটা হলো 1 আর 2। এটা কি ওয়াট কম বেশি? ওয়াট কম বেশি। তো রাকিব ভাই, এটা কত ওয়াটের হবে ভাই? আচ্ছা, এটা ওয়াট হচ্ছে ভাই হচ্ছে যে আপনার 2500 ওয়াট, 2000 ওয়াট, 1500 ওয়াট আছে। মানে আমরা ধাপে ধাপে দেওয়া আছে, আপনি 1500 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন, 2500 পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ফ্যানের জন্য 300 ওয়াট। ফ্যান তো সবাই চালায় না, কারণ এটা শুধু হচ্ছে যে ওয়ার্মের জন্যই নেয় সবাই, ঠিক আছে। রুমটা হিটিং হবে তার জন্যই সবাই নেয় এটা। এই জন্য হচ্ছে যে আপনার এটাতে হচ্ছে যে পাওয়ার দেওয়া আছে, কোনটাতে কি দেওয়া আছে। আচ্ছা, এটা কি ভাই? এই যে এটা হচ্ছে ফ্যানের সুইচ ভাই। আপনি যে এই ফ্যানের সুইচ? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ফ্যান বাতাস বের হবে, ঠান্ডা বাতাস বের করার জন্য। ঠান্ডা বাতাস বের হবে এই পাশ থেকে, আর এই পাশ থেকে হিট। এই যে এখান থেকে কিন্তু গরম বাতাস বের হচ্ছে, পুরো কয়েলগুলো গরম হচ্ছে, আবার কয়েলের গরমটা এখান দিয়ে বের হচ্ছে। উপরে কিন্তু এই দেখেন সুইচ আছে, এই যে আপনার এই যে 1 2 অফ করে দিলাম, 1 এখন 2 চলতেছে, ঠিক আছে। আবার 1 দিয়ে আপনি 2 অফ করে দিলেন, এই যে এখন বের হচ্ছে দেখেন। আবার এখানে মিনিমাম ম্যাক্সিমাম করবেন, রেগুলেটরি সিস্টেমটা দেওয়া আছে কিন্তু, সবকিছু দেওয়া আছে কিন্তু, অনেক সহজ উপায়, একবার সবকিছু দেওয়া আছে আপনার এখানে। তার মানে অপারেটিং এ কোনো ঝামেলা নাই? কোনো ঝামেলা নাই ভাই। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই? আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে যে আপনার এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকবে, ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছর চালাতে পারবেন আপনি এটা। এটার দাম কত রাখবেন আপনারা? আচ্ছা, এটার দাম হচ্ছে যে যেহেতু এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, ঠিক আছে, আমরা হচ্ছে চাচ্ছি কাস্টমারকে কম দিতে। এটার দাম থাকবে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা? 20,000 টাকা মাত্র। আচ্ছা, মাত্র 20,000 টাকা। রুম হিটার একদম আজব একটা রুম হিটার কিন্তু। এই রুম হিটারটা আপনারা নিতে পারবেন 20,000 টাকা হলে। আচ্ছা, ডেলিভারিটা কেমন হবে? আচ্ছা, ডেলিভারিটা হচ্ছে আপনারা ডেলিভারি যদি নিতে চান তাহলে ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে যে ডেলিভারিটা হচ্ছে যে আপনার এটা ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার বাইরে তাদের ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ ইনক্লুডেড এটার সাথে, মানে ইনক্লুড হবে? ইনক্লুড হবে, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, তো এইবার যে ঢাকার ভিতরে ডেলিভারি সিস্টেমটা কেমন? আপনাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে? আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং ঢাকার বাইরে কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি যদি নিতে চান তাহলে কুরিয়ার করে দিতে পারবো ঢাকার বাইরে, ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি করে দিব, সমস্যা নেই কোনো। ঢাকার ভিতর থেকে কেউ যদি আপনাদের দোকানে আসতে চায় সেক্ষেত্রে দোকানের ঠিকানাটা? যদি ঢাকার ভিতর থেকে বা ঢাকার বাইরে থেকে দুই জায়গা থেকে আপনার দোকানে আসতে চান তাহলে হচ্ছে ডিএন স্টোর বিশ্বাস বিল্ডার্সের নিচতলাতে গ্রাউন্ড ফ্লোর, আপনার 1 2 21 22 23। এটা হলো নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট। আর আপনি হচ্ছে যদি আমাদেরকে কল করে সরাসরি আমাদের এই নাম্বারে যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং আইমো দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ফোন নাম্বার কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে যে নাম্বার সেখানে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি রুম হিটার দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো যারা এই রুম হিটারটি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।